আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আরেকটা স্পিকার ভিডিওতে কম্পিউটার প্ল্যানেটের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনার স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা হবে একটা F&D ব্র্যান্ডের টাওয়ার স্পিকার নিয়ে, যেটা মডেলটা T60X Pro। সো এর আগে T60X আসতো, ওই মডেলটা আপগ্রেড হয়ে এখন T60X Pro হিসেবে আসতেছে F&D এই টাওয়ার স্পিকারটা। সো যারা টাওয়ার স্পিকার খুঁজতেছেন তারা আজকে এই ভিডিওটা পুরোপুরি দেখবেন, তাহলে স্পিকারটা সম্পর্কে ডিটেলস জানতে পারবেন, স্পিকার কী সুবিধা পাচ্ছেন এবং এর দেখতে কেমন এবং এর টোটাল স্পেসিফিকেশন বা ডিটেলসটা কি সবকিছু এই ভিডিওতে তুলে ধরবো। সো আশা করি ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের কিছু হলো ইনফরমেশন দিতে পারবো আশা করি। সো আপনারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করবো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা ক্লিক করে রাখবেন, যাতে সবসময় আপনাদের কাছে নোটিফিকেশনটা, নতুন নতুন ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। এবং আমাদের ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। সো চলুন বেশি কথা না বলে আমরা স্পিকারটা আনবক্সিং করি এবং এর ডিটেলস আলোচনা করি এবং ভিতরে কী কী থাকবে সেগুলো নিয়ে আপনাদের সাথে তুলে ধরি। সো F&Dর আমরা এই টাওয়ার স্পিকারটা আনবক্সিং করতেছি। আনবক্সিং করলে আমরা এর ভিতরে কী কী পাবো সব কিছু দেখতে পারবো। সো যারা টাওয়ার স্পিকারের মধ্যে হোম থিয়েটার ডিসপ্লে খুঁজতেছেন, F&D T60X Proটা বেস্ট চয়েস হতে পারে। এটা একটা 120 ওয়াটের স্পিকার। সো আমরা স্পিকার খুলে কী কী পাচ্ছি ভিতরে একটু দেখে নেই। ম্যানুয়াল থাকতেছে, ম্যানুয়াল তো সব স্পিকার বা সব প্রোডাক্টে থাকে অফিসিয়াল ব্র্যান্ডের স্পিকারে, এবং একটা রিমোট যেটাতে ফুল স্পিকারটা আমরা কন্ট্রোল করতে পারবো। এটা হচ্ছে F&D T60X Pro রিমোটটা। এই রিমোট ছাড়াও আরও আনুষঙ্গিক আমরা অনেক স্পিকার কানেকশনের জন্য কেবল পাবো। এই কেবলগুলোতে আপনি স্পিকার সাথে স্পিকার কানেকশন করতে পারবেন এবং আপনার পিসির সাথে মোবাইলের সাথে কানেক্ট করতে পারবেন। এবং এটা একটা কিন্তু ব্লুটুথ ভার্সন স্পিকার, এটা ব্লুটুথ সাপোর্টও দেওয়া আছে। এবং মজার বিষয় হচ্ছে এই স্পিকারটি কিন্তু আপনার কারাওকে সাপোর্টেড। দ্যাটস মিন এখানে আপনি আপনার বাসায় যদি কেউ গান সেটার জন্য ইউজ করতে পারবেন। এটা সেই মাইক্রোফোন দিয়ে আপনি কারাওকে হিসেবে স্পিকারটাকে ইউজ করতে পারবেন। এটা একটা ব্লুটুথ মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোনটা। শুধু কারাওকেতে আপনি বাসা বাড়ি না, বিভিন্ন অফিসে যদি কোনো ছোটোখাটো কনফারেন্স হয় সেগুলো সেখানে ইউজ করতে পারবেন। সো স্পিকারের ভিতরে আমরা সব দেখে নিলাম কী কী আনুষঙ্গিক বের হয়েছে। এখন ফুল স্পিকারটা আমরা বের করবো। এটা একটা খুব হ্যাভি স্পিকার। সো স্পিকারটা 2 পিসের, টাওয়ারটা 2 পিসের T60X Pro। ফুল বডিটা হচ্ছে উডেন বডি। সো উডেন বডির মধ্যে উডেন কালার, খুব সুন্দর করছে স্পিকারটা। সো এই স্পিকারের মধ্যে আপনি পেয়ে যাবেন 120 ওয়াটের সাউন্ড আউটপুট। তো যারা ছোটোখাটো কনফারেন্স অথবা বাসাবাড়ির জন্য স্পিকার, হোম থিয়েটার স্পিকার খুঁজতেছেন, তারা নিঃসন্দেহে টাওয়ার স্পিকার হিসেবে চয়েস করতে পারেন। সো স্পিকার এটা নিচের অংশ, যেখানে চারটা রাবার অপশন দেওয়া আছে, যাতে স্পিকারটি শক্তভাবে আপনি যেখানে রাখবেন না কেন দাঁড়িয়ে থেকে। ফুল উডেন ডিজাইনের মধ্যে স্পিকারটা চমৎকার করেছে T60X Pro। এটা হচ্ছে সাউফারের অংশটা, কারণ এই স্পিকারের মধ্যে সাউফার এবং টুইটার এবং মিনি ফুল রেঞ্জের স্পিকার সবই দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে সাউফার অংশটা এবং এই স্পিকার পুরো অংশটা ফুল সাইজের স্পিকার। এটা হচ্ছে দুটো স্পিকার দেওয়া আছে, একটা টুইটার দেওয়া আছে এবং উফার দেওয়া আছে। দুটোটা টাওয়ার স্পিকারে একই সিস্টেম দেওয়া আছে। সো আপনার এটার যে স্পিকার ইঞ্চি সেটা হচ্ছে 4 ইঞ্চি প্রত্যেক স্পিকার, এবং টুইটারটা হচ্ছে 1 ইঞ্চি, আর সাউফারটা যেখানে দেখতেছেন নিচে একেবারে সাউফার, এটা হচ্ছে 8 ইঞ্চি সাউফার। সো বেস কোয়ালিটি T60X Pro বেস্ট একটা আউটপুট দিয়ে থাকে। বেস্ট কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি হোম থিয়েটার 2 পিস টাওয়ারের জন্য খুবই কোয়ালিটিফুল আউটপুট দিয়েছে। সো ফুল ওডেন বডি। পিছন সাইডটা দেখেন, স্পিকার পিছন সাইডটা যেটা আপনার এই কানেকশন দেওয়া আছে, এটা আপনার একটা সাথে কানেকশন কেবলের মাধ্যমে লেগে যাবে। আর কন্ট্রোলিং যেটা করব সেটা হচ্ছে এই বডি থেকে আমরা ফুল স্পিকারটা কন্ট্রোল করতে পারবো। পিছনে বিভিন্ন অপশন দেওয়া আছে। এই দেখেন মডেলটা F&D মডেল T60X Pro। পাওয়ার অন অফ বাটন দেওয়া আছে, ইউজ বাটন দেওয়া আছে, USB পেন ড্রাইভ দিয়ে যদি চালাতে চান, এবং অপটিক্যাল পোর্ট দেওয়া আছে এটাতে, এবং কজিয়াল অপশন দেওয়া আছে, এবং মাইক্রোফোন অপশনটা দেওয়া আছে এখানে। দুটো মাইক্রোফোন অপশন, অক্স পোর্ট এটা, এবং এখানে স্পিকার লাগানোর জন্য অডিও আউটপুট। স্পিকারের ফুল স্পেকটা এখানে দেওয়া আছে। এখানে আপনি টুইটার পাচ্ছেন 1 ইঞ্চি করে দুটা, ফুল রেঞ্জের স্পিকার পাচ্ছেন 4 ইঞ্চি করে দুটা, সাউন্ড পাচ্ছেন 8 ইঞ্চি করে দুটা, ফ্রিকোয়েন্সি রেসপন্স পাচ্ছেন
থেকে 20,000 কিলোহার্টজ পর্যন্ত। সো যারা গিটার পছন্দ করেন তারা এই স্পিকারটা গিটারের সাথে কানেকশন করে ইউজ করতে পারবেন। মাইক 1 মাইক 2 দুটোর মধ্যে আপনি গিটারের কানেকশনটা দিয়ে স্পিকারকে আপনি গিটার আউটপুট হিসেবে ইউজ করতে পারবেন, গিটার সাউন্ড আউটপুট। সো টাওয়ার স্পিকার হিসেবে এই স্পিকার যেটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে 8 ইঞ্চি করে সাউফার দেওয়াতে এর বেসটা খুবই হাই কোয়ালিটি একটা বেস আউটপুট পেতে পারবেন এই T60X Proতে। ফুল বডিটা হচ্ছে উডেন বডি এবং ফিনিশিংটাও খুব স্মুথ করেছে। সো যারা টাওয়ার স্পিকার মধ্যে একটু হাই কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি চাচ্ছেন তারা এই T60X Proটা অবভিয়াসলি চয়েস করতে পারেন। 120 ওয়াটের টোটাল 120 ওয়াটের একটা স্পিকার যেটা পিক করতে পারে 240 ওয়াট পর্যন্ত। আর T60X Proতে আপনি FM রেডিও সুবিধা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু একটা স্টেরিও স্পিকার। সো সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে, হোম থিয়েটার কোয়ালিটির দিক দিয়ে খুবই একটা কোয়ালিটিফুল টাওয়ার স্পিকার। এটার সাথে আপনারা ফুল 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং একটা কথা বলে রাখা বেটার, এটাতে কিন্তু রিমোটে ওয়ারেন্টি থাকে না, কোনো স্পিকার রিমোটে ওয়ারেন্টি থাকে না। সো এই স্পিকারের সাথে ফুল 1 বছর ওয়ারেন্টির সাথে আপনি এই স্টেরিও উইথ FM রেডিও, ব্লুটুথ, মাইক্রোফোন সিস্টেম এই টাওয়ার স্পিকারটা পেতে পারেন। সো এখন কথা হচ্ছে স্পিকারটা কীভাবে পাবেন। আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভিডিওতে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে, সেই অ্যাড্রেসের অনুযায়ী আপনারা আমাদের শপে চলে আসলেও স্পিকারটা আপনারা আমাদের মাধ্যমে পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আপনি চাইলেই কুরিয়ারের মাধ্যমে আপনি প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। সো শুধু আমাদের কাছেই না, বাংলাদেশের যে কোনো আইটি সেক্টর মার্কেটে আশা করি এই স্পিকারটা আপনারা পেতে পারেন। সো স্পিকার ওয়ারেন্টি পাওয়া না পাওয়া সবই জানতে পারলেন। F&D একটা চাইনিজ ব্র্যান্ড হলেও ওয়ার্ল্ডে খুব রিনোড একটা ব্র্যান্ড। সো এই স্পিকারটার সব কিছু জানা হলো, কিন্তু প্রাইসটা কিন্তু জানানো না। স্পিকারের প্রাইসটা হচ্ছে আমাদের এই ভিডিও থেকে যারা আমাদের মাধ্যমে যোগাযোগ করবেন তাদের জন্য 21,000 টাকা, 21,000 টাকা T60X Pro স্পিকারের প্রাইসটা হবে। সো স্পিকারটার প্রাইস সম্বন্ধে জানা হলো। প্রাইসটা কিন্তু ফিক্সড সবসময় এক থাকে না, মার্কেট বাজার মূল্য অনুযায়ী যদি প্রাইস কমে তখন দাম কমে যাবে, যদি মার্কেট বাজার মূল্য যে প্রাইস বেড়ে যায় তখন দামটা আবার বেড়ে যাবে। সো আপনারা ফোন দিয়ে বা আমাদের যোগাযোগ করে বলবেন না যে ভিডিওতে আপনাদের 21,000 টাকা দেখেছি, আপনারা এখন বেশি কেন বলতেছেন। যদি কমে কম পাবেন, যদি মার্কেট বাজার মূল্য অনুযায়ী বেড়ে যায় দাম বেড়ে যাবে। সো প্রাইস টাইস সব ওয়ারেন্টি গ্যারেন্টি সব নেবেন কীভাবে সব কিছু আপনাদেরকে জানিয়ে দিলাম। সব কিছু জানানোর পরে এখন স্পিকারের সাউন্ডটা আমরা টেস্ট করব, দেখব সাউন্ডটা ভিডিওতে কতটুকু শোনা এবং আপনাদের কাছে যদি পছন্দ হয়ে থাকে সেই অনুযায়ী আপনারা স্পিকারটা অর্ডার দিতে পারেন। সো আমরা একটু সাউন্ডটা টেস্ট করে আসি, চলুন। সো স্পিকারটার সাউন্ডটা টেস্ট করে দিলাম, ভিডিওতে প্রপারলি বোঝা যায় না সাউন্ড, তবুও যতটুকু বোঝা যাচ্ছে সেই অনুযায়ী যদি আপনার মনে হয় যে হ্যাঁ স্পিকারটা আপনার ভালো লেগেছে তাহলে আপনার স্পিকারটা পারচেস করতে পারেন। সো F&D এই T60X Pro আপগ্রেড ভার্সন স্পিকারটাতে 120 ওয়াটের সাথে ফুল 1 ইয়ার ওয়ারেন্টির সাথে একটা অফিসিয়াল স্পিকার আপনার বাসায় সাউন্ড কোয়ালিটিতে খুব একটা প্রাণবন্ত সাউন্ড দিতে পারবে আশা রাখি। সো আপনাদের যাদের প্রয়োজন আপনারা আমার সাথে যোগাযোগ করে স্পিকারটা নিতে পারেন, অথবা আইটি মার্কেট থেকে খুঁজেও স্পিকারটা পারচেস করতে পারেন। টাওয়ার স্পিকার হিসেবে T60X Proটা আপনাকে সাউন্ডের জন্য খুবই একটা বেস্ট আউটপুট দিবে আমার ধারণা। তো স্পিকার ফুল স্পেকটা এবং এর সাউন্ড কোয়ালিটি, এর আউটলুকটা সব কিছু আজকে ভিডিওতে তুলে ধরলাম। আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা আমাদের ফেসবুক পেজে যে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের কমেন্টস
সেকশনে কমেন্ট করেও আপনাদের কোয়ারি করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই অনুযায়ী অ্যান্সার দেওয়ার জন্য। সো আজকের মতো এখানে T60X Pro স্পিকারের ভিডিওটা শেষ করতেছি। সামনে আবার নতুন প্রোডাক্ট নিয়ে ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো আপনাদের সামনে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। ততদিন মতো সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।